হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম করছি নতুন একটি ভিডিওতে। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেক সুন্দর সুন্দর ভেহিকেলস রয়েছে। আর ভেহিকেলসগুলো কিন্তু এখন আমি তোমাদের সামনে অ্যাটাচ করে দেখাবো। তো দোস্তরা, লেটস গো। তো প্রথমে যে ভেহিকেলসটাকে আমরা হাতে নিয়েছি সেটা হচ্ছে অনেক সুন্দর একটি নাইস কালারফুল স্কুটি। আর এই স্কুটিকে কিন্তু আমরা এখন অ্যাটাচ করব। তো দোস্তরা, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর কালার কম্বিনেশন। এর সামনের লুকটা রয়েছে অনেক গর্জিয়াস লুক। তো গাইস, আমরা কিন্তু এটাকে অ্যাটাচ করে দেখাবো। তো এর হুইলগুলো কিন্তু মিচিং রয়েছে, এর পাশে সিটটা মিচিং রয়েছে। তো একটা একটা করে কালেক্ট করবো এবং তোমাদের সাথে আমি ইন্ট্রোডিউস করে দিব। তো গাইস, প্রথমে নিব হচ্ছে এটার সামনের যে হুইলটা রয়েছে সেই হুইলটাকে। তো এই হুইলটাকে আমরা এখন হো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু এর সামনের হুইলটাকে হাতে নিয়ে ফেলেছি এবং এটাকে সেট আপ করে ফেলেছি বন্ধুরা। তারপর রয়েছে এর পিছনের যে হুইলগুলা, সেগুলাকে আমরা নিব। তো গাইজ, তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু পরিপূর্ণভাবে আমরা অ্যাটাচ করে ফেলেছি। অনেক সুন্দর লাগতেছে, নাইস একটি স্কুটি। আর এটাকে কিন্তু আমরা এইখানে রেখে দিব। দেন তারপরে যে ভেহিকেলসটা নেব সেটা হচ্ছে অনেক সুন্দর একটি মিনি ট্রাক। আর এটা হচ্ছে একটি বেকু ট্রাক বন্ধুরা। তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু চতুর্পাশে ঘুরে কাজ করতে পারে। ওয়াও, নাইস নাইস একটি বেকু ট্রাক। তো গাইস, এটা হচ্ছে আপার পার্ট। আর এর যে লোহার পার্টটা রয়েছে বন্ধুরা, এটাকে আমরা এইখান থেকে নিব এবং এটাকে অ্যাটাচ করে দেখাবো। তো দোস্তরা, চলো আমরা এটাকে অ্যাটাচ করে দেখাই। তো পয়েন্টে পয়েন্টে বসিয়ে কিন্তু আমরা অনেক সুন্দরভাবে এটাকে অ্যাটাচ করে দিব। তো তোমরা দেখতেই পাচ্ছ এটাকে কিন্তু অনেক সুন্দরভাবে আমরা অ্যাটাচ করে ফেলেছি। আর এর হুইলগুলা দেখতে পাচ্ছ বন্ধুরা, ওয়াও, হোয়াইট কালার এবং রেড কালারের মধ্যে নাইস কালারফুল, অনেক গর্জিয়াস লুক রয়েছে। তো বন্ধুরা, এটাকেও কিন্তু আমরা এখানে রেখে দিব। দেন তারপরে যে ভেহিকেলসটা নিব সেটা হচ্ছে আর একটি পুলিশ কার। আর তোমরা দেখতেই পাচ্ছ এই পুলিশ কারে কিন্তু নো, আমার হাত থেকে পড়ে গেছে বন্ধুরা। তোমরা দেখতে পাচ্ছ এটা সাইলেন্স বাতিটা আমরা প্রথমে ঠিক করে দিব এবং এর যে লোহার পার্টটা রয়েছে এই লোহার পার্টগুলোও কিন্তু আমরা এখন এইখান থেকে নিব। দেন তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু অনেক সুন্দরভাবে এটাকে অ্যাটাচ করে দিচ্ছি। তো প্রথমে এটাকে আমরা পয়েন্টে পয়েন্টে অ্যাটাচ করে দিব। দেন তারপরে যে স্ক্রুগুলো রয়েছে স্ক্রু হোলের মধ্যে স্ক্রুগুলো দিয়ে দেবো বন্ধুরা। তো আমরা স্ক্রু হোলের মধ্যে স্ক্রুগুলো দিয়ে দিয়েছি। এখন স্ক্রু ড্রাইভার দিয়ে আমরা টাইট করে দিব। তো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ অনেক অসাধারণভাবে কিন্তু আমরা এই পুলিশ কারকে অ্যাটাচ করে ফেলেছি। তো বন্ধুরা, এটাকে আমরা এইখানে রেখে দেব। দেন তারপর যে ভেহিকেলসগুলো আছে সেটা হচ্ছে এইখানে একটি ডিবি অ্যাম্বুলেন্স। আর তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার কম্বিনেশন করা আর নাইস একটি অ্যাম্বুলেন্স। আর এটা হচ্ছে অ্যাম্বুলেন্সের আপার পার্ট। আর আমরা বন্ধুরা এইখান থেকে নিব হচ্ছে অ্যাম্বুলেন্সের লোয়ার পার্ট। আর এটাকে কিন্তু আমরা অনেক সুন্দরভাবে অ্যাটাচ করে দিব। তো প্রথম থেকে আমরা শুরু করি একটা একটা করে। তো তোমরা দেখতে পাচ্ছ একটা একটা করে কিন্তু আমরা এই ডিবি অ্যাম্বুলেন্সকেও অ্যাটাচ করে ফেলেছি। ওয়াও, নাইস কালারফুল, অনেক সুন্দর। তো দোস্তরা, আমরা এটাকে এইখানে রেখে দিয়েছি। দেন তারপর আমরা আরেকটি ভেহিকেলস দেখতে পাচ্ছি, একটি জাম্পার কার। ওহো ফ্রেন্ডস, দেখো এর চাকাগুলো অনেক মোটা। ওয়াও, তো এর কিন্তু কোনো কিছুই মিচিং নেই, শুধু তোমাদের সাথে ইন্ট্রোডিউস করানোর জন্য এখানে রেখেছি। তো দোস্তরা, এটাকে আমরা এইখানে রেখে দিব। দেন তারপরে যে ভেহিকেলসটা রয়েছে একটি ডাবল ডেকার বাস। আর আমরা ডাবল ডেকার বাসটিকে কিন্তু হাতে নিয়েছি। আর এর যে হুইলগুলো মিচিং রয়েছে এই মিচিং হুইলগুলোকে আমরা এখন অ্যাটাচ করে দেখাবো। তো দোস্তরা, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটি কুল কালারের মধ্যে একটি ভেহিকেলস। তো এটাকে কিন্তু আমরা এখন অ্যাটাচ করব। তো বন্ধুরা, অ্যাটাচ করতে করতে তোমাদের সাথে একটা কথা বলে রাখি, তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে। তো গাইস, তারপরে
এই পাশের যে হুইলগুলো আছে এগুলাকে আমরা অ্যাটাচ করব। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু অনেক সুন্দরভাবে এই ডাবল ডেকার বাসটিকে অ্যাটাচ করে ফেলেছি। ওয়াও, নাইস একটি ভেহিকলস। তো বন্ধুরা এটাকে আমরা এইখানে রেখে দিব। বন্ধুরা দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতন এ পর্যন্তই, গুড বাই।